আছে বুবলি আমি প্রেম করি রে তোর পাগলি আমি সেই অপু বিশ্বাস সবসময় একে অপরের সাথে তুলনা এবং একে অপরের সাথে প্রতিযোগিতা করা যাদের মধ্যে থেমে থাকেনি এমন দুজন নায়িকা হচ্ছেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তাদের ব্যক্তিগত জীবন দূরে ঠেলে নায়িকা হিসেবে কে কতখানি পারফেক্ট এবং শাকিব খান ছাড়া এ দুই নায়িকার কে কতখানি সফল সেটি জেনে নিব। তাদের ব্যক্তিগত জীবনের তিক্ত সম্পর্কের কথা বাদ দিয়ে নায়িকা হিসেবে কে কতখানি পারফেক্ট এবং শাকিব খানকে ছাড়া কে কতখানি সফল আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটি দেখে নিব। নায়িকা হিসেবে পারফেক্ট কিনা সেই সংজ্ঞা দিতে গেলে অপু বিশ্বাসের প্রথমেই থাকছে তার স্বপ্নগুলো সত্যি হলো গানটি। আধুনিক ক্যামেরায় একদম স্লিম হয়ে অপুকে কতখানি চমৎকার লাগতে পারে সেই রূপে ধরা দিয়েছিলেন তিনি এই গানে। এবং এই হিটম্যান ছবিতে দর্শক যেন অপুকে এক নতুন রূপে পেয়েছিল। অন্যদিকে এক নম্বরে বুবলির থাকছে তার মিস বুবলি গানটি। বীর ছবিটি বুবলির জীবনে অবশ্যই স্পেশাল একটি ছবি এবং এই ছবির এই গানটিতে তাকে একটি বিশেষ রূপে দেখা গিয়েছিল। এরপরে থাকছে অপু বিশ্বাসের অল টাইম হিট গান কারো প্রেমে পড়লাম না রে গানটি। কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে আই লাভ ইউ। জান কোরবান মুভির এই গানটি অপু বিশ্বাসের ক্যারিয়ারে আইকনিক একটি গান। এবং এই গানের ক্যামেরাটা যদি আরো একটু ভালো হতো তাহলে হয়তো এই গানটা সবসময় একটি মাস্টারপিস গানের তালিকায় থেকে যেত। এরপরে থাকছে বুবলির ক্যারিয়ারে সুপারহিট হওয়া একটি গান আগুন লাগাইলো গানটি। রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল, আমার গ্ল্যামারে খুব ভিড়ে ভাড়ে গোলা হয়। পাসওয়ার্ড ছবির এই পার্টি গানে বুবলি বেশ চমৎকার সাড়া পেয়েছিল। আগুন লাগাইলো রে টিংকু, আগুন লাগাইলো। শাকিব খান ছাড়া অপু বিশ্বাসের গান আর একটু পরে শুনছি, তবে তার আগে শোনা যাক তাদের আরও একটি হিট গান আমি ছিলাম একা গানটি। প্রেম মানে না বাধা মুভির এই গানের লাইনগুলো বেশ চমৎকার ছিল, সেই সাথে অপু বিশ্বাসকে লাগছিল বেশ চমৎকার। এরপরে থাকছে বুবলির অল টাইম হিট তার দিল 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 গানটি। সম্প্রতি বুবলির এই গানটির ভিউ 100 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। এরপরই থাকছে অপু বিশ্বাসের ক্যারিয়ারে একদম শুরুর দিকের সময়ের একটি গান, আর গানটি হচ্ছে বিদ্যুৎ চমকালো। আঁধারে ভরা এই পৃথিবীতে আলো তুমি জ্বেলেছো। চাচ্চু ছবির এই গানটিতে স্লিম অপুকে দেখতে তো চমৎকার লাগছিলই, সেই সাথে এই জুটিটিকেও বেশ ভালো লাগছিল। নেক্সটে বুবলির থাকছে তার বুম বুম শিরোনামের গানটি। সুপার হিরো মুভির এই গানটির লাইনগুলো খুব বেশি চমৎকার না হলেও বুবলিকে দেখতে বেশ ভালোই লাগছিল। এবার শাকিব খানকে ছাড়া অপু বিশ্বাসের যে গানটি শোনা যাক সেটি হচ্ছে তোমারই প্রেমে আমি অন্ধ গানটি। এই গানটিতে অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল আমিন খানের বিপরীতে।
এবং অপু বিশ্বাসের এই গানটিও প্রচুর হিট হয়েছিল। আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটা। এরপর শাকিব খানকে ছাড়া বুবলির একটি গান শোনা যাক। তুমি বলে আমি আমি তাহলে নই তো কেউ। বুবলিকে রসানের বিপরীতে দেখা গিয়েছিল চোখ ছবিটিতে। তুমি চাইলে ভালোবাসি এক সময় তো উড়ে যেও।